बेटा तुमसे ना हो पाएगा। হে গাইস হোয়াটসঅ্যাপ, ওয়েলকাম ব্যাক টু আনাদার ফ্রেশ নিউ ব্লগ। সো গাইস আজকের এই ব্লগে আমি আবার যাব ফটোশ্যুটে, এবং আজকে আমরা যাচ্ছি একটি জঙ্গলে আবার কিছু ছবি তোলার জন্য। তো আর কিছু সময়ের মধ্যে বেরিয়ে যাব। এখন বাজছে ভোর 4:30 এবং আমি ঘুম থেকে উঠে গেছি। এখন ওকে ফোন করে ওকেও ঘুম থেকে তুলবো এবং আমি বেরিয়ে পড়বো। তো আপনারা ব্লগটি দেখতে থাকুন। कैमरा सेटअप चल रहा है एंड यहाँ पे शुभ्रो भाई देख रहे हो। रेजिस्टेंट इज्जत का फालूदा। তো গাইস এখন বাজে 5টা এবং আমরা বেরিয়েছি ফটোশ্যুটে, বলতে ও বেরিয়েছে। ওকে আমি ফোন করেছিলাম 4:45, কিন্তু ও বললো যে ব্রাশ করে বেরোবে, এবং তারপরে ও আবার ঘুমিয়ে পড়েছে, যার জন্য আজ দেরি হয়েছে। এবং ওটা শুরু হয়েছে না, দেখ লাইটও নাই। এবং ও একটা কি বলে একটা পাখি ক্যাপচার করতে গিয়েছিল, কিন্তু কিছুই হয়নি, ক্যামেরা পেয়েছে। তো কিছু করার নেই। সো আমরা যাচ্ছি নেক্সট লোকেশনে, আপনারা ব্লগটি দেখতে থাকুন। Guys, third try. बेटा तुमसे ना हो पाएगा। मतलब बुद्धि কতটা ক্যাপচার করছো? 10টা নেই? ও একটাও না? আচ্ছা না, আমি তোমার অ্যাঙ্গেল দেখতে হইতেছি, ভিন্ন অ্যাঙ্গেল লইতেছে, তখন 10টা হয়ে যাবো। তখন বুঝতে হবে। কতটা ফটোশ্যুট করছো আজকে? 2টি, তোর মাথার চুল 2টি। আচ্ছা ঠিক আছে। শেয়ার কর কিতা ফটোটি শেয়ার কর। ফটোগ্রাফার খেয়ে তুমি না আমি, ফটোটা ভিডিওটি শেয়ার, ফটোকে দিব, ভিডিও শেয়ার কর। সো গাইস বাড়িতে এসে গেছি এবং আই হোপ আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। তো আজকে তো খুব সকাল সকাল উঠে গেলাম এই ফটোগ্রাফির চিন্তায়। তো আজকের এই ব্লগটি এখানেই এন্ড করছি। সো গাইস গুড বাই।